নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ জুনিয়র অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা কার অ্যাটমসফিয়ার লাইট, যেটা আমি আমার এই গাড়িতে ইনস্টল করব। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো কীভাবে আমি লাইটটাকে ইনস্টল করি। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। তো বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করছি। এই হলো আমার সেই লাইট, কার অ্যাটমসফিয়ার লাইট। বন্ধুরা, এটা আমি এখন আনবক্সিং করব এবং তোমাদেরকে দেখাবো যে লাইটটার মধ্যে মানে বক্সটার মধ্যে আমাদের কি আছে। তোমরা দেখতে পাচ্ছ বক্সটাতে আমাদের আছে একটা 12 ভোল্ট কাপলার উইথ পিন। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে 4টি আমাদের এলইডি স্ট্রিপ, ওয়্যারও অনেকটাই ওয়্যার দেওয়া আছে। সঙ্গে আমাদের একটা কন্ট্রোলার এবং এটা হলো আমাদের সেন্সার, যেটা আমরা রিমোট দিয়ে, এখানে আমাদের বক্সে রিমোট আছে, একটা রিমোট দিয়ে আমরা অপারেট করতে পারবো। এবং এটা আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, এটা হলো আমাদের সাউন্ড অ্যাক্টিভ। মানে আমরা গাড়িতে যে মিউজিক চালালে কিংবা কথা বললে আমরা এটাতে লাইট চেঞ্জ হবে, সেটা দেখতে পাবো। তো দেখতে পাচ্ছ বক্স পুরো খালি। আমাদের একটা রিমোট ছিল, এটা ছিল 4টি এলইডি স্ট্রিপ আর একটা 12 ভোল্ট কাপলার। এটা আমরা গাড়ির যে 12 ভোল্ট পয়েন্ট আছে এখানে আমরা লাগিয়ে নেব। এবার দেখাই কিভাবে এটা কাজ করে। এটা লাগিয়ে নিয়েছি। এরপর আমরা এই পিনটাকে এখানে যে পোর্ট আছে 12 ভোল্ট পোর্ট, এতে লাগিয়ে নেব। লাগিয়ে নিলাম আমি। এরপরে সুইচটাকে অন করে নিচ্ছি। দেখো ফ্রেন্ড, জ্বলতে শুরু হয়ে গেছে। এখানে রিমোটে এখানে এটা সাউন্ড অ্যাক্টিভ করা আছে, দেখছো আমি কথা বলছি, লাইট চেঞ্জ হচ্ছে। এগুলো হলো সাউন্ড মুড, এগুলো জাম্প মুড। তারপরে এগুলো, এটা অফ, এটা অন, ব্রাইটনেস বাড়ানো কমানো, আপ ডাউন। এটা অনলি রেড, এটা গ্রিন, এটা ব্লু, এটা হোয়াইট, অরেঞ্জ, ইয়েলো, পার্পেল, সব রকম কালার এখানে পেয়ে যাচ্ছ। সঙ্গে জাম্প মোড, এটা অটোমেটিক চেঞ্জ, এগুলো অটোমেটিক চেঞ্জ। এইগুলো হলো সাউন্ড অ্যাক্টিভ। যখন আমি কথা বলবো তখন দেখো চেঞ্জ হচ্ছে। সবথেকে ভালো হচ্ছে আমাদের এই সিস্টেমটা। এখানে এলইডি অফ থাকছে, ঠিক আছে। যখন কথা বলবে কিংবা যখন মিউজিক চলবে, আমাদের গান চালানো হচ্ছে, তখন ওটা কাজ করছে। দেখো এখন অফ, আবার কথা বললে জ্বলছে, দেখছো। তোমাদের মিউজিকের সঙ্গে একবার দেখিয়ে দিই। দেখো এখন চলছে। যেই মিউজিক আমি অফ করে দেবো সঙ্গে সঙ্গে লাইটটা বন্ধ হয়ে যাবে। মিউজিক অফ করে দিচ্ছি, দেখলে বন্ধ হয়ে গেল। আবার এখন কথা বলবো, কথা বলছি, লাইট জ্বলছে। বন্ধু, দারুণ একটা জিনিস। এটা আমরা যখন আমাদের গাড়িতে সেটিং করব খুব সুন্দর দেখাবে। সঙ্গে মিউজিকের সঙ্গে, যেটা আমরা বলি না যে গাড়িতে ডিস্কো লাইট লাগাবো, এটা বলতে পারে এক ধরনের ডিস্কো লাইট। এটা আমাদের সাউন্ড অ্যাক্টিভ, সাউন্ডের সাথে সাথে লাইটিং হচ্ছে। লাগাইলে তো খুব সুন্দর লাগবে এটা গাড়িতে। তো আমরা দেখি লাগিয়ে কেমন লাগে। তো ফ্রেন্ড, চলো দেখে নিই গাড়িতে কীভাবে এটা লাগাই, কেমন লাগে দেখো, চলো। ফ্রেন্ড দেখো, এখানে আমি এটা না ইউজ করে এখানে গিয়ার বক্স কভার খুলে দিয়েছি। ওই সেই দেখতে পাচ্ছ, অডিও প্লেয়ারের সামান খুলেছি। এখানে আমি এটা ইউজ করছি না, আমি সেখান থেকে
এখান দিয়ে আমি 12 ভোল্ট আউটপুট নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এই যে সুইচটা দেখছো, সুইচটা আমি এই জায়গাটাতে, এই সুইচের পাশে এই জায়গাটাতে আমি এটা সেটিং করে দেবো। মানে পুরো ওয়ারিংটা আমি চাইছি পুরো ভিতর থেকে করতে। এইগুলো লাগানো মানে বাইরে বেরিয়ে থাকবে, দেখতে একটা বাজে। পুরো ভিতর থেকে আমি এখান দিয়ে 12 ভোল্ট বের করে নিচ্ছি, নিয়ে সুইচ লাগিয়ে ভিতর থেকে আমি ওয়ারিংটা করবো। তো ফ্রেন্ড দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি কীভাবে আমি কাজটি করি। তো ফ্রেন্ড ওয়ারিং আমার কমপ্লিট। এখানে আমার কন্ট্রোলারটা রয়েছে, দেখতে পাচ্ছ। লাইট এই একটা, ও পাশে একটা আছে, এখানে রয়েছে লাইট, আর পিছনে আছে। ঠিক আছে ফ্রেন্ড, এই যে সুইচটা টেনে দিলে আমার লাইট স্টার্ট। এটা আমি এমনি জাম্পিং মোডে রেখেছি, জাম্প মোডে চলছে। দেখাচ্ছি, ফ্রেন্ড এবার আমি মিউজিক চালিয়ে তোমাকে দেখিয়ে দেবো। চালিয়ে দিই। তো ফ্রেন্ড কাজ কমপ্লিট, লাইট দেখতে চলছে। এটা সাউন্ড অ্যাক্টিভ, আগেও বলেছি তোমাদেরকে যে সাউন্ড অ্যাক্টিভ লাইট। বন্ধুরা পুরো দেখো গাড়ির লুকটাই চেঞ্জ হয়ে গেছে, কত লাগছে দেখো শুধু গাড়িটা। আমি এটা রাত্রে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, পুরো গাড়ির লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এইরকম লাইট হবে, মিউজিক হবে। এখানে আমি একটা নর্মাল গান চালিয়েছি, মানে পুরোনো দিনের গান একটা আমি চালিয়েছি। তো এরকম লাইট, একটা ঝাঁকানাকা গান, পিকনিক স্পট একদম জমে যাবে, তাই না? রাত্রে গাড়ি চালানোর সঙ্গে এইরকম একদম জমে যাবে। বন্ধুরা যদি তোমরা এরকম নিজেদের গাড়িতে লাগাতে চাও অবশ্যই মার্কেট থেকে পারচেস করে নিও। আমার ভিডিওতে দেওয়াই থাকলো, ভিডিওটি তোমরা দেখে অবশ্যই লাগাতে পারবে। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। বন্ধুরা এইরকম আরও ভালো ভালো ভিডিও পেতে এবং অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বেসিক ক্লাস সম্পর্কে জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিও, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। এবং ভিডিওগুলোকে অবশ্যই লাইক করে দিও, এবং যদি ভালো লাগে থাকে, যদি কোনো প্রয়োজন হয়, কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।